আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব চিকেন মশলা কারি। আর এখানে আমি 1 কেজির মতো একটা মুরগি নিয়ে নিয়েছি, ফার্মের মুরগি। আর এটাকে খুব ভালো করে ধুয়ে আমি হাত দিয়ে চেপে চেপে পানিগুলোকে ফেলে দিয়েছি। আর এখানে একটা ঝুড়ির ভিতর রেখেছি যাতে এক্সট্রা পানিগুলো বের হয়ে যায়, কারণ আসলে মুরগি দিয়ে অনেক বেশি পানি বের হয়, তখন কিন্তু রান্নাটার মজা লাগে না। এই জন্য ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। আর এখন আমি পানি ঝরানোর পরে দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে কি করব, পানিগুলো ঝারিয়ে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। আর আমি এটাতে এখন নিয়ে দিব হলুদের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, বেশি দিব না কমও দিব না, যার যা পরিমাণ মতো এখানে হলুদের গুঁড়া দিয়ে নিব। আর হলুদের গুঁড়াটা কিন্তু কম দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ এটা আমি ভাজবো, আর ভাজিতে কিন্তু বেশি হলুদ দিলে আবার পুড়ে যাবে। তারপর আমি এখানে অ্যাড করে দিব একটু রসুন বাটা, যেটা অল্প একটু দিব, যে এটা কোনো মাপ নাই, পরিমাণ মতো জাস্ট অল্প একটু রসুন বাটা দিয়ে দিব। আর দিয়ে দিব একটু পরিমাণ মতো দিয়ে দিব আদা বাটা। এখানে আমি আদা বাটা অ্যাড করে দিচ্ছি। সব কিছুই কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যার যার আসলে পরিমাণ মতো, এখানে আসলে নির্দিষ্ট কোনো পরিমাণ নাই, যার যার পরিমাণ মতোই দিতে হবে। আদা বাটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে মিক্সড করব। লবণ দিয়ে দিতে হবে, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। আর আমিও দিয়ে দিচ্ছি। আর আমার লবণই একটু সমস্যা হয়, বুঝতে পারি না বেশি হচ্ছে না কম হচ্ছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর জাইমা এখানে মা করছে, তো এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। যেহেতু আমি হাত দিচ্ছি না, চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিলে আরও ভালো হয়, তো আমি হাতটা ইউজ করছি না, কারণ একটু পর পর আমার জাইমাকে কোলে নিতে হয়, ওকে কিছু খাওয়াতে হয়, দেখা যায়, এই জন্য আসলে হাত লাগাচ্ছি না। চামচ দিয়ে যতটুকু পারছি করে নিচ্ছি। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে করতে। আর অবশ্যই এটা আপনারা মাখানোর এটা ম্যারিনেট টাইপের করে 10 থেকে 15 মিনিট রাখবেন, কারণ যত বেশি রাখবেন তত বেশি মশলাটা কিন্তু ভিতরে ঢুকবে। আর আমি সময়ের জন্য আসলে পারছি না রাখতে, তারপর আমি 5 থেকে 10 মিনিট রাখবো, তারপর আমি আমার নেক্সট কাজটা শুরু করব। তো চলেন, আমি সরিষার তেল গরম করে নিয়েছি। আর আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আসলে আমি যখনই ফার্মের মুরগি রান্না করি একটু ভেজে রান্না করতে পছন্দ করি, তো ম্যারিনেট করে রাখার পরে এইভাবে ভেজে নিব 2 থেকে 3 মিনিট, কারণ আসলে কিন্তু বেশি ভাজলে সেটা শক্ত হয়ে যাবে। খুব কম পরিমাণে জাস্ট একটু কালারটা চেঞ্জ হলে আমরা নামিয়ে ফেলবো। এই তো একটু ভেজে নিয়ে আমি আমার রান্না শুরু করব। এখানে আমি তেলটা গরম করে নিয়েছি, সরিষার তেল দিয়ে রান্না করছি। এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো একটু বাদামি কালার ভাজি হবে। আর আমি এখানে ইন্ডিয়ান পেঁয়াজ ইউজ করছি, যার কারণে একটু টাইম লাগবে। আর এই পেঁয়াজটা একটু পানিও বের হয়, ভালো লাগে না, কিন্তু কাটতে আবার সুবিধা, যার কারণে আমি এই পেঁয়াজটা ইউজ করছি এখানে। তো পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে আমার মশলাটা দিচ্ছি। আর আমি এখানে সব ধরনের গুঁড়া মশলা যেগুলো, ওগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলা এখানে দিয়েছি আদা, পেঁয়াজ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, তারপর জিরার গুঁড়া, এগুলো দিয়ে আমি কষিয়ে নিই। এর আমি বাটা মশলা দিব, এটা আগে একটু পানি দিয়ে আমি কষাবো। পানি দিয়ে দিচ্ছি। আর এখানে একটু লাস্টে একটু কমিয়ে রেখেছি আমি। আমি তো এখানে পানি দিয়ে মশলাটা কষাচ্ছি। আর এখানে আমি কিছু টমেটো কিউব দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, যার ইচ্ছা হবে সে দিবেন, না দিলেও সমস্যা নেই, আমি দিচ্ছি একটু। আর এটা একদম ঘেটে যাবে, রান্নার সময় একদমই দেখা যাবে না, জাস্ট ফ্লেভারের জন্য। তো আমি এখন মশলা কষাবো। আমি কিন্তু বাটা মশলা এখনও দিইনি, তো এখন একটু পরে আমি এর ভিতরে বাটা মশলা সব দিয়ে দিব একটু কষানো হলে। এই তো বাটা মশলা দিয়ে একদম ভালো মতো কষাবো। তারপর যখন তেল উঠে আসবে একটু, আমি তারপর মুরগিটার ভিতরে দিয়ে দিব। তো ততক্ষণ আমার সাথে থাকুন। এখানে আমি গরম মশলা টশলা সব দিয়ে একদম কষিয়ে ফেলেছি, অনেকটা পানি শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন তেল উঠে এসেছে। তেল উঠে আসার পর এখন আমি কি করব, এটার ভিতরে চিকেনগুলো সব দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন তেল উঠে এসেছে। তেল উঠে আসলে বুঝতে হবে যে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। তো আমি এখন এটার ভিতরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে কিন্তু
খুব ভালোভাবে এটাকে কষাতে হবে। এই রান্নার মেন মানে কি বলবো, মেন কাজই হচ্ছে কষানো। প্রচুর কষাতে হবে, মানে প্রচুর বলতে যতক্ষণ রান্না হবে কষানোর ওপরেই রান্না হবে। এটা কোনো আমি এক্সট্রা পানি দিব না, জাস্ট অল্প একটু পানি দিতে পারি। আর হচ্ছে কি বলবো, এই তো কষাতে হবে কষাতে হবে। অল্প অল্প পানি যদি দরকার হয় অল্প পানি দিয়ে কষাবেন, তারপরে আবার কষাবেন। এই তো। আর এটা ঢেকে দেওয়া দরকার নাই, বাট তারপর মাঝে মাঝে ঢেকে দিতে হবে, কারণ মাংসটা সিদ্ধ হতে হবে। তো এই তো। আর আমি এটার ভিতরে একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, আমি এটাতে একটু হালকা টক দই অ্যাড করব একটু পরে। আগে একটু কষিয়ে নিই। তো এটার ভিতরে একটু টক দই অ্যাড করবো। আসলে এটা প্রথমে দেওয়া দরকার ছিল, মনে নেই, তো আমি এখন দিয়ে দিচ্ছি, প্রবলেম নেই, যেহেতু এখন অনেকক্ষণ রান্না বাকি। তো আমি একটু টক দই দিয়ে দিচ্ছি এটাতে। টক দইটা আমি বানিয়েছি বাসায়, বানিয়ে তারপর দিলাম। এই তো টক দইটা দিব, দিয়ে ভালো মতো কষাবো। বেশি পরিমাণ দিব না, যেহেতু আমার প্রথমে দেইনি, এই জন্য আমি এখন অল্প পরিমাণে টক ইউজ করবো আর কি। তো যাই হোক, এখন আমি এটাকে কষাবো, কষিয়ে কষিয়ে যতক্ষণ লাগে রান্না করতে রান্না করব। আর দেখি ফাইনাল লুক আপনাদের সাথে। তো এই তো আমার মুরগিটা রান্না করা শেষ, আর ফাইনাল লুকটা এই যে। আর এটার উপরে আপনি যদি একটু বেরেস্তা দিতে পারেন সেটা আরও ভালো হবে। তো জাইমা উঠে গেছে আমার কোলে, যার কারণে আর পাচ্ছি না। তো খেতে কিন্তু খুবই মজা হয়েছে। এই তো লুকটা, ওয়াও, মানে অনেক মজা হয়েছে খেতে। হয়তো হাঁড়ির ভিতরে এই জন্য অতটা দেখতে ভালো লাগছে না, কিন্তু আসলে অনেক জোস হয়েছে। এই তো আর চিকেনের ফাইনাল লুক, আর অনেক মজা হয়েছে।